এই তিনটি জিনিস গোপন রাখা অত্যন্ত জরুরি। ১. বিয়ের পরের ব্যক্তিগত কথা গোপন রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট মর্যাদার অধিকারী হবে সেই ব্যক্তি যে তার স্ত্রীর সাথে মিলিত হয়, এরপর তার স্ত্রীর গোপন বিষয় মানুষের কাছে প্রকাশ করে দেয়। ২. নিজের গুনাহ লুকিয়ে রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পুরো উম্মতকে ক্ষমা করা হবে কেবল তারা ছাড়া যারা নিজেদের গুনাহ নিজেরাই প্রকাশ করে বেড়ায়। ৩. উপার্জন নিয়ে অহংকার করা বা শো অফ না করা। দেখুন, অতিরিক্ত লোক দেখানো এবং সবকিছু সবাইকে বলে বেড়ানো মানুষের মনে ঘৃণা, হিংসা ও পরশ্রীকাতরতা তৈরি করে। এর ফলে নজর লাগার সম্ভাবনাও থাকে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং উপার্জনের কথা সবার সামনে শেয়ার করা মোটেও জরুরি।